তো আজকে কিন্তু আমরা চলে এসেছি আর কে কর্পোরেশনে, যার অবস্থান হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরে। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সামনে কিন্তু আমাদের হিউজ পরিমাণ কিছু ওভেনের কালেকশন রয়েছে। আর এই ওভেনগুলোর মধ্যে থেকে একটি ওভেন সম্পর্কে আজকে আমরা আপনাদেরকে একদম খুঁটিনাটি বিস্তারিত দেখিয়ে দেব। তো এই প্রোডাক্ট সম্পর্কে আমাদেরকে বিস্তারিত তথ্য দেবেন আর কে কর্পোরেশনের পক্ষ থেকে বাপ্পি ভাই। তো চলুন আমরা তার কাছ থেকে এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম বাপ্পি ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো আপনার সামনে তো এখানে কিছু ওভেন দেখতে পাচ্ছি। জি ভাইয়া। এই ওভেনগুলো সম্পর্কে আমাদেরকে একটু বিস্তারিত বলে দেন দেখি। জি ভাইয়া, এই ওভেনগুলো হচ্ছে একটি মাইক্রোওয়েভ ওভেন, যেটার মধ্যে আপনি খুব দ্রুত ঠান্ডা খাবারটা গরম করে ফেলতে পারবেন। ঠান্ডা খাবারটা খুব দ্রুত গরম করে ফেলতে পারবেন। জি জি, আপনি ডিপের খাবার কিংবা ফ্রিজে নরমাল খাবারটাও আপনি এখানে 30 সেকেন্ড সময়ের মধ্যে আপনি খাবারটা গরম হয়ে যাবে একদম অতি দ্রুত। আর ওভেনের কাজগুলো এটার মধ্যে আপনি অনেক ধরনের কাজ করা যায়। যেমন আপনি গ্রিল করতে চাইলে এই ওভেনটার মধ্যে আপনি গ্রিল করতে পারবেন। চাইলে আপনি এটার মধ্যে আপনি যে ধরনের খাবার, যেমন আপনি বেকারি থেকে কিছু আইটেম খাবার নিয়ে আসছেন, আপনি সব ধরনের খাবার এটার মধ্যে আপনি গরম করতে পারবেন। ও, ভিতরে কিন্তু আমরা স্পেসটা দেখতে পাচ্ছি অনেক বিশাল। হ্যাঁ। তো এটা ক্যাপাসিটি কত লিটার হবে? এটা ক্যাপাসিটি ভাইয়া হবে 20 লিটার। ভিতরে কিন্তু দেখতে পাচ্ছি আমরা এখানে কিন্তু একটা গ্লাসের প্লেট দেওয়া রয়েছে, যেটা হচ্ছে ঘুরবে আপনাকে খাবার গরম হওয়ার সময় এটা ঘুরে ঘুরে আপনাকে খাবারটা গরম করবে। ভিতরে কিন্তু লাইট দেওয়া রয়েছে। জি, চতুর সাইডে কিন্তু লাইট দেওয়া রয়েছে দেখেন। এটার মধ্যে আপনি প্লাস্টিকের বাটি কিংবা আপনার মেলামাইনের বাটি কিংবা আপনার কাচের বাটি দিয়ে আপনি ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সবকিছু গরম করতে পারবেন। সবকিছু তৈরি মানে গরম করা যাবে। আর এছাড়াও একটা গ্রিল স্ট্যান্ড দেওয়া থাকবে এটার মধ্যে। এই গ্রিল স্ট্যান্ডে দিয়ে আপনি গ্রিল করতে পারবেন। খাবার গরম করার পাশাপাশি একটা কিন্তু গ্রিল স্ট্যান্ড দেওয়া রয়েছে। এই স্ট্যান্ড দিয়ে কিন্তু আপনারা খাবারটাকে গরম মানে গ্রিলও করতে পারবেন। শুধু গরম নয়, আপনারা কিন্তু গ্রিলের অপশনটা এখানে পাচ্ছেন। আপনারা কিন্তু গ্রিল করতে পারবেন। এই স্ট্যান্ডার উপরে রেখে কিন্তু আপনারা গ্রিল করতে পারবেন। জি। তো এটার ফাংশনগুলো একটু যদি দেখিয়ে দিতেন। হ্যাঁ, এটার ফাংশনটা হচ্ছে এখানে দেখেন একটু। যেমন এটার মধ্যে আপনি পিজা বানাতে চাইলে পিজা অটোমেটিক আপনার এখানে চাপ দিলে আপনি এটা টাইমার এমনকি আপনার স্টার্টে চাপ দিলে এটা নিজে নিজে এটা 1 মিনিটে নিয়ে নেবে। 1 মিনিট 20 সেকেন্ড সময় নিয়ে নিছে। বাটনগুলো প্রেস করে কিন্তু টাইমটা সেট গরম করে দেখাই আপনাকে। এখানে কিন্তু আমরা খাবারটা গরম করব। এখানে একটা বার্গার দেয়া আছে, বার্গারটা কিন্তু আমরা গরম করব। বার্গার এবং একটা কেক দেয়া আছে। আমি লাগিয়ে দিলাম। আর এটা আপনার অনলি ফর 30 সেকেন্ড 30 সেকেন্ড এখানে সেট করে আমি স্টার্ট দিয়ে দিব। এটা নিজে নিজে আপনি 30 সেকেন্ডে এটা গরম হয়ে যাবে। ভিতরে একটু একটু আবসা দেখতে পাচ্ছি আমরা, ভিতরে কিন্তু ঘুরতেছে, দেখাই যাচ্ছে প্লেটটা কিন্তু ওই যে ঘুরতেছে। হ্যাঁ, ঘুরে ঘুরতেছে। এই 30 সেকেন্ডের মধ্যে কিন্তু এটা গরম হয়ে যাবে। জি। তো এটার সম্পর্কে আর কি কি আছে? এটার বডিটা কিসের তৈরি হবে ভাই? এটা বডিটা হচ্ছে আপনার সম্পূর্ণ এসএস এর বডি হবে। জি, এসএস এর উপরে আপনার এটা আপনার নন স্টিক কালার করা আছে, প্লাস একদম ব্ল্যাক কালারের হওয়াতে কিন্তু একদম গর্জিয়াস লাগতেছে। জি জি। আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ টাচ। এই যে খাবারটা গরম হয়ে গেছে, খাবারটা কিন্তু গরম হয়ে গেছে। গরম হয়ে পর একটা বেল বাজবে তখন আপনি এটা খাবারটা আপনি কিন্তু পাত্র গরম হবে না, কিন্তু খাবারটা কিন্তু আপনার অতিরিক্ত গরম হয়ে যাবে। মানে আমরা গরম যে খাবারটা খাই একবারে গরম গরম আপনি খাবারটা। জি, খাবারটা কিন্তু গরম হয়ে গেছে, অনেকটা গরম হয়ে গেছে। আর এখানে আপনি ফাংশনগুলো আমি একটু বুঝিয়ে দিই। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ স্ক্রিন টাচ। হ্যাঁ, টাচ করলেই আপনার এটা কাজ হবে। আর এটা হলো আপনার ডাবল গ্লাস, সামনের ডোরটাতে ডাবল গ্লাস হবে। আপনার ভিতরে কি হচ্ছে এটা আপনি যখন চালু করবেন কিংবা আপনি এটা স্টার্ট করবেন, এটা কিন্তু আপনার ভিতর বাইরে থেকে দেখা যাবে। তো আর এটা যে গরম হওয়ার প্রসেসটা, মানে যেই জিনিস দিয়ে গরম হবে সেটা কেমন হবে, কি হবে? যে জিনিস মনে করেন আপনার প্লাস্টিকের পাত্র দিয়ে অথবা মেলামাইনের পাত্র দিয়ে কিংবা আপনার কাচের পাত্র দিয়ে করতে পারবেন, কিন্তু মেটাল জাতীয় আপনি দিতে পারবেন। কিন্তু মেটাল জাতীয় তো দিলে হলো আপনার এখানে অনেক সময় আর্থিং চলে আসে। জি। তো এটার গ্যারান্টি ওয়ারেন্টি কেমন হবে? এটা কোম্পানি থেকে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দেওয়া হয়েছে 1 বছর। 1 বছরের ওয়ারেন্টি আছে? হ্যাঁ, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দেওয়া হয়েছে। যে কোনো প্রবলেম হবে কোনো মেকারকে দেখাবেন না, আমাদের শোরুমে অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন, আমরা এটা ফ্রি সার্ভিস করে দেব। 1 বছর পর থেকে আপনার এটা 5 বছর ফ্রি সার্ভিস নিতে পারবেন। আপনি যে কোনো সমস্যা হবে আমাদের সাথে যোগাযোগ করে ফ্রি সার্ভিস নিতে পারবেন। তো এটার প্রাইসটা কেমন হবে? এটা প্রাইস হচ্ছে আমাদের কোম্পানি রেগুলার প্রাইস হচ্ছে এটা আপনার 14,500 টাকা। কিন্তু আমাদের এই ভিডিওটা দেখে যারা আমাদের কাছ থেকে এগুলো এই ওভেনটা অর্ডার করবে তাদের জন্য অফারের প্রাইস আমাদের দেওয়া হচ্ছে মাত্র ডিসকাউন্ট দিয়ে 10,500 টাকা।
10,500 টাকা। 10,500 টাকা। তো ভিউয়ার্স 10,500 টাকা হলে কিন্তু এত সুন্দর ওভেনটি আপনারা নিতে পারবেন। তো যারা এই ওভেনটি নিতে চান তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটিতে কল করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তাছাড়া যারা তাদের শোরুমে আসতে চান তাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরে। তাদের শপ নং হচ্ছে 15 এবং 16। তো আপনারা এখানে এসে কিন্তু দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি এখান থেকে নিতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, পরবর্তীতে কী ধরনের প্রোডাক্টের ভিডিও পেতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।